নমস্কার বন্ধুরা, আজকেও তোমাদেরকে বলবো প্লিজ আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। জানো তো, আমি তোমাদেরকে বলেছিলাম যে যখন আমার ঠান্ডা লাগাটা সেরে যাবে আমি সকালবেলা মার সঙ্গে উঠে রেকর্ড করব। কিন্তু দেখো, আমি ঘুম থেকে উঠতেই পারি না, আর প্রত্যেক দিন এত দেরি হয়ে যায়। তাই জন্য আজকে যেহেতু মা একটা স্পেশাল খাবার বানাচ্ছিল, তাই মা নিজেই এই ভিডিওটা আবার শ্যুট করে নিয়েছে। আমরা বেশিরভাগ দিনই যেহেতু মাছ ভাতই আমাদের খাওয়া হয়, একই রকম খাওয়া হয়, তাই আজকে মা এই ডিম বিরিয়ানি নামক জিনিসটা করেছে। এটার মধ্যে ডিম আছে, আলু আছে, আর খেতে খুব খুব সুন্দর হয়। আমি জানি না তোমরা কেউ এটা খেয়েছো নাকি, নিশ্চয়ই খেয়ে থাকবে। এটা খেতে খুব ভালো হয়, আর এটা মা বানিয়ে থাকে মাঝে মাঝে যখন আমরা খুব বোর হয়ে যাই একই খাবার খেতে খেতে, তখন মা এটা বানায়। আচ্ছা শোনো, আবার নতুন ভিডিও নিয়ে আসবো, তোমরা কিন্তু প্লিজ সাপোর্ট করো। টাটা।